প্রথমে দেখাবো স্মোক ডিটেক্টর, তারপরে দেখাবো মাল্টি ডিটেক্টর, তারপরে দেখাবো হিট ডিটেক্টর, তারপর দেখতে পাচ্ছেন রিমোট ইন্ডিকেটর, তারপর দেখতে পাচ্ছেন সাউন্ডার উইথ স্ট্রোব, তারপর দেখতে পাচ্ছেন এক্সিট পয়েন্ট, তারপর দেখতে পাচ্ছেন কন্ট্রোল মডিউল, তারপর দেখতে পাচ্ছেন রিলে মডিউল, এখন দেখতে পাচ্ছেন টেলিফোন মডিউল, মনিটর মডিউল, আইসোলেটর মডিউল, ম্যানুয়াল পুল স্টেশন, তারপর দেখতে পাচ্ছেন ডাক ডিটেক্টর।